একটি ছোট জঙ্গলের কোণে থাকত এক বুদ্ধিমান শিয়াল, নাম তার লালু। লালু সবসময় নতুন কিছু পরীক্ষা করতে ভালোবাসত। লালু গাছের ছায়ায় বসে ভাবছে আজ কি করা যায়। আজ আমি কিছু নতুন করতে চাই। দেখি আমি যদি আমার নিজের রং পরিবর্তন করতে পারি তাহলে সবাই আমার দিকে তাকাবে, তখন আমি মজার মজার কাণ্ড করতে পারবো। হঠাৎ লালু নদীর পাশে এক ছোট্ট ফুলের বাগান দেখতে পেল। লালু আশ্চর্য হয়ে ফুলগুলো দেখছে। ফুলগুলো লাল, নীল, হলুদ, বেগুনি বিভিন্ন রঙের সমাহারে বাগানটি অপূর্ব হয়ে উঠেছে। লালু আস্তে আস্তে ফুলের দিকে চলে যাচ্ছে। ও ভাবছে, আমি যদি এই রঙিন ফুলের রস দিয়ে আমার লোমে মেখে দিই তাহলে কি আমার লোম সত্যিই রঙিন হবে? লালু ধীরে ধীরে একটা ফুল নিয়ে নিজের লোমে মাখতে লাগলো। লালুর হাত আস্তে আস্তে গোলাপি হয়ে গেল। ওহ, সত্যি এটা তো বদলেছে, কি দারুণ! লালু খুশি হয়ে ভাবল, আরও বিভিন্ন রঙে চেষ্টা করে দেখি কেমন লাগে। লালু সবগুলো রঙে আস্তে আস্তে নিজেকে রাঙাতে লাগল। লালু এই নতুন রূপে খুশি হয়ে আনন্দে নাচতে লাগল। আমি হলাম রঙের রাজা। লালুর সব বন্ধু, বাঘ, সিংহ, হাতি, গাধা আর পাখি সবাই ওর এই নতুন রূপ দেখে অবাক। একদিন লালু দেখতে পেল যে রঙগুলো মিশে গেছে, তার লোম এখন একেবারে বেমিশ্র রঙের হয়ে গেছে। ঠিক সে সময় এই দিক দিয়ে যাচ্ছিল বাঘ এবং সিংহ। শিয়ালের এই অবস্থা দেখে কাছে আসলো। হাই রে হাই, এটা কি আর আগের মতো ঠিক করা যাবে না? লালু, তুমি আগের রূপেই বেশি সুন্দর ছিলা। দেখো তো রং বদলের কারণে এখন তোমাকে কতটা বিশ্রী লাগতেছে। হ্যাঁ, ঠিক বলেছ সিংহ ভাই, আমাকে এই রূপে খুবই বিশ্রী লাগতেছে। আমি বুঝতে পেরেছি মজা করা ভালো, তবে অতিরিক্ত কোনো কিছু করাই ভালো না। তাই এই গল্প থেকে আমরা শিখলাম, নিজের আসল রূপে থাকা কখনো লজ্জার নয়, মিথ্যার মুখোশেই লজ্জা লুকিয়ে থাকে।